কি জামাই, তোমার আপনি সাগর পাড়ত কি করেন? আমার বাড়ি যাওয়া বাদ দিয়ে তোমার সাগর পাড়ত ফির কেন? কনে না সাবড়ি সাগর পাড় আসলুম কে, যে গরম, এই গরমত ক্যাঙ্কুরি আর বাঁচা যায়। 38 ডিগ্রি বলে সেলসিয়াস, রস বেড়ে রস, ওই জন্য এখন ন্যাংটা হয়ে সাগর পাড়াতে আসলুম বাতাস খাবার। কিরে টুনির মাও, বাড়ির ভাত আন্দা বাদ দিয়ে জামাইয়ের সাথে সাগর পাড়াতে কিসের ন্যাংটা হওয়া হই না গাইছিন? হ্যাঁ দেও এই ডাক্তারটা দেওয়ানি থেকে কথা আসেন। মুই ভাত আনতে থেকে সাগর পাড়া আসলুম না বাতাস খাবার। আসি তখন জামাই আমার বাড়ি আসা বাদ দিয়ে সাগর পাড়া ন্যাংটা হয়ে বাতাস খাবার ধরছে। জামাই নাকি বলে রস বেড়ে রস।